আজকে আমরা আনবক্সিং করব রিল্যান্ডের MMA 315G মডেলের মেশিনটি। এটি একটি আর্ক ওয়েল্ডিং মেশিন। এটিতে সিঙ্গেল ফাংশন এবং 3 ফেজের লাইন আপনি ব্যবহার করতে পারবেন, মানে 440 লাইন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আনবক্সিং এর মাধ্যমে যে কোম্পানি কর্তৃক মেশিনের সাথে কি কি অ্যাকসেসরিজ দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, জাফরি টেরাসের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদুল আবদিন মজুমদার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জাফরি টেরাস 1957 সাল থেকে বিগত 65 বছর যাবত পাওয়ার টুলস, ওয়েল্ডিং মেশিন, ওয়েল্ডিং ইকুইপমেন্ট, হ্যান্ড টুলস, কনস্ট্রাকশন মেশিনারি সহ প্রায় 4,500 পণ্য নিয়ে বাংলাদেশের 64টি জেলায় 2,500 দোকানদারের কাছে প্রতিনিয়ত সরবরাহ করে যাচ্ছে। আমরা বর্তমানে প্রায় 100টি ব্র্যান্ডের মেশিন নিয়ে কাজ করে যাচ্ছি। তার মধ্যে একটি উল্লেখযোগ্য ব্র্যান্ড হচ্ছে রিল্যান্ড। রিল্যান্ড একটি ইনভার্টার টাইপ ওয়েল্ডিং মেশিন ব্র্যান্ড। রিল্যান্ড চায়নার নাম্বার 1 ওয়েল্ডিং মেশিন ব্র্যান্ড। বাংলাদেশে 2011 সাল থেকে রিল্যান্ডের একমাত্র পরিবেশক হিসেবে আমরা কাজ করে যাচ্ছি এবং আর্ক, টিক, মিক্স, সাবমার্জ, গাউজিং, অটো ওয়েল্ডিং সহ প্রায় 65টি বিভিন্ন মডেলের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমাদের বিভিন্ন মডেলের মেশিনগুলো প্রতিনিয়ত আনবক্সিং করে দেখাবো এবং আনবক্সিং করার মূল উদ্দেশ্যটাই এটা যে যেন আপনারা বুঝতে পারেন একটি আসল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিনের মধ্যে কি কি অ্যাকসেসরিজ থাকে। এবং বাজারে যেহেতু এটি একটি নাম্বার 1 ইনভার্টার টাইপ ওয়েল্ডিং মেশিন, তাই রিল্যান্ডের মতো করে অনেক ধরনের নকল ওয়েল্ডিং মেশিন বাজারে আপনারা দেখতে পাবেন। তো কিভাবে আপনারা বাজার থেকে একটি আসল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন কিনবেন সেটার পদ্ধতিগুলো আমরা দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আজকে আমরা আনবক্সিং করব রিল্যান্ডের MMA 315G মডেলের মেশিনটি। এটি একটি আর্ক ওয়েল্ডিং মেশিন। এটিতে সিঙ্গেল ফাংশন এবং 3 ফেজের লাইন আপনি ব্যবহার করতে পারবেন, মানে 440 লাইন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আনবক্সিং এর মাধ্যমে যে কোম্পানি কর্তৃক মেশিনের সাথে কি কি অ্যাকসেসরিজ দেওয়া হয়েছে। MMA 315G মডেলটি আনবক্সিং এর পর আমরা যা পেলাম একটি ইউজার ম্যানুয়াল, একটি উন্নত মানের আর্থিং টর্চ, এবং একটি আর্ক ওয়েল্ডিং টর্চ, এই সবগুলোই আপনি মেশিনের সাথে ফ্রি অ্যাকসেসরিজ হিসাবে পেয়ে যাবেন। পরবর্তীতে আসছে MMA 315G মডেলের মেশিনটি। MMA 315G মডেলের মেশিনটি একটি আর্ক ওয়েল্ডিং মেশিন। এটিতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক IGBT টেকনোলজি। IGBT টেকনোলজি ব্যবহার করার কারণে এটি বিদ্যুৎ সাশ্রয়ী এবং দীর্ঘস্থায়ী একটি মেশিন। আপনি যদি বাজার থেকে রিল্যান্ডের আসল ওয়েল্ডিং মেশিন ক্রয় করতে পারেন, সেই ক্ষেত্রে এটি আপনাকে অনেক দিন যাবত সার্ভিস দিয়ে যাবে। এটি একটি 3 ফেজ মেশিন, অর্থাৎ 440 লাইনের মেশিন, এবং এটি সিঙ্গেল ফাংশন। এটি বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার হয়ে আসতেছে ইন্ডাস্ট্রিয়াল যে সকল হাই ইন কাজগুলো হয়ে থাকে, প্রজেক্ট সাইট, ইন্ডাস্ট্রিয়াল ইনস্টলেশন, প্রজেক্ট সাইট, স্টিল ফ্যাব্রিকেশন, আমাদের যে সকল পাওয়ার প্ল্যান্ট হচ্ছে এখন, পাওয়ার প্ল্যান্ট গুলোতে, ফ্লাইওভার গুলোতে, এগুলোতে আপনি প্রচুর পরিমাণে এই মেশিনটি ব্যবহার হয়ে থাকে। যে কারণ কি, এটার মধ্যে 3 ফেজ লাইন আছে এবং এটা হাই ইন্ডের কাজগুলো করতে পারে। 440 লাইন, এটা খুব সহজে এটা দিয়ে 440 লাইনের কাজগুলো আপনি করতে পারবেন। এটাতে আপনি ব্যবহার করতে পারবেন 2 mm, 2.5 mm, 3.2 mm ইলেকট্রোড লাগাতার কন্টিনিউয়াসলি আপনি এটাতে ব্যবহার করতে পারবেন, এবং কিছু সংখ্যক 4 mm ইলেকট্রোডও আপনি ব্যবহার করতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে। এই গেল MMA 315G মডেলের মেশিনটির স্পেসিফিকেশন। আসুন এবার জেনে নেওয়া যাক আপনি কিভাবে একটি MMA 315G মডেলের মেশিন, রিল্যান্ডের আসল ওয়েল্ডিং মেশিন বাজার থেকে ক্রয় করে থাকবেন। স্যানজেন রিল্যান্ড ইন্ডাস্ট্রি গ্রুপ কোম্পানি লিমিটেড কর্তৃক বাংলাদেশে যে সকল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন আমরা 2011 সাল থেকে ইম্পোর্ট করে আসতেছি এবং সরবরাহ করে আসতেছি, সেগুলোর গায়ে আপনি দেখতে পারবেন রিল্যান্ড, RILAND রিল্যান্ড লেখাটি উজ্জ্বল বর্ণে দেখতে পাবেন, যেটি আপনাকে ডিসপ্লেতে দেখানো হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মার্কেটে রিল্যান্ড যেহেতু ইনভার্টার টাইপ ওয়েল্ডিং মেশিনের জগতে 1 নাম্বার, সেই ক্ষেত্রে অনেক ধরনের রিল্যান্ডের নামের পরিবর্তন ঘটিয়ে, রিল্যান্ডের ডিজাইনের পরিবর্তন ঘটিয়ে অনেক ধরনের বাজারে নকল ওয়েল্ডিং মেশিন আছে যেগুলো রিল্যান্ড নামে বিক্রি করা হচ্ছে। তার কিছু উদাহরণ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। RILAND রিল্যান্ড এই লেখাটি ঠিক রেখে লাস্টে দিয়ে DX লেখা হচ্ছে ছোট করে, আবার RI এর পরিবর্তে RELAND রিল্যান্ড এভাবে লেখা হচ্ছে, রাইল্যান্ডি লেখা হচ্ছে। এভাবে অনেকগুলো নামের শব্দের পরিবর্তন ঘটিয়ে রিল্যান্ড নামে বিক্রি করা হচ্ছে যেগুলো বাজারে নকল রিল্যান্ড। আরো একটি বিষয় হচ্ছে আপনি আসল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিনের পিছনের সাইডে উপরে বা নিচে বা উপরে আপনি RI নাম্বার পাবেন এবং উপরে এই RI নাম্বারের সাথে একটি বারকোড স্ক্যানার পাবেন। এই RI নাম্বারটা আসলে মূলত কি, এটা ম্যানুফ্যাকচারিং এর সময় কোম্পানি কর্তৃক প্রত্যেকটা মেশিনে একটা RI নাম্বার থাকে। এক একটা মেশিনের সাথে এক একটা মেশিনে RI নাম্বার কখনোই মিলবে না, কারণ হচ্ছে এগুলো ইন্ডিভিজুয়ালি ম্যানুফ্যাকচারিং এর সময় দেওয়া হয়, এগুলো সিরিয়াল নাম্বার। এই সিরিয়াল নাম্বার অনুসারে আমরা বলতে পারবো এই মেশিনটি কখন উৎপাদন হয়েছে, কি কি অ্যাকসেসরি সেটার মধ্যে দেওয়া হয়েছে, কি কি উপাদান দিয়ে এটা তৈরি হয়েছে, কোন ব্যাচে এটা তৈরি হয়েছে। তো এটার পুরো হিস্ট্রিটাই এই RI নাম্বারের মধ্যে থাকে। তো আপনারা বাজার থেকে রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন ক্রয় করার পূর্বে এই RI নাম্বারটা আমাদের কাছে পাঠান। আমাদের যে হটলাইন নাম্বার আপনি দেখতে পাচ্ছেন, এই RI নাম্বারটা আমাদের কাছে পাঠালে আমরা সহজেই বলে দিতে পারবো এটি কি আসল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন নাকি নকল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন আপনি ক্রয় করেছেন বা ক্রয় করছেন। তো এই বিষয়গুলো আপনি যদি কেনার সময় লক্ষ্য করেন যে প্যাকেটের গায়ে সেলজেন রিল্যান্ড ইন্ডাস্ট্রি গ্রুপ কোম্পানি লেখা আছে কিনা, সেটার ম্যানুফ্যাকচারিং এর নামগুলো এবং রিল্যান্ডের এইভাবে লেখাটা আছে নাকি লোগোটা, আরো হচ্ছে RI নাম্বারটা আপনি দেখে নিতে পারেন বা আমাদের কাছে পাঠিয়ে দেখে নিতে পারেন। তো এভাবে আপনি বাজার থেকে একটি আসল রিল্যান্ড ওয়েল্ডিং মেশিন ক্রয় করতে পারবেন। এই ছিল MMA 315G মডেলের মেশিনটির আনবক্সিং ভিডিও এবং বাজার থেকে কিভাবে আপনি একটি নকল ওয়েল্ডিং মেশিন কিনা থেকে আসল ওয়েল্ডিং মেশিন কিনতে পারবেন তার কিছু পন্থা। রিল্যান্ডের আজকের মডেলের মেশিনটির আনবক্সিং ভিডিও দেখলাম আমরা। এই মেশিনটি সহ 65টি ভিন্ন মডেলের মেশিন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং এই সকল সবগুলো মডেলের মেশিনেরই অরিজিনাল পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সব সময়। আপনারা আমাদের কাছে আফটার সেল সার্ভিসও পেয়ে থাকবেন। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারে আমরা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আফটার সেল সার্ভিসও প্রোভাইড করে থাকি। রিল্যান্ডের মেশিনগুলো সহ আমাদের যেই 4500 পণ্য আছে সেই পণ্য সম্পর্কিত আপনাদের যে কোনো জিজ্ঞাসা স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারের মাধ্যমে আমাদের কাছে আপনারা প্রকাশ করতে পারেন, অথবা আমাদের এই ভিডিওটির নিচে যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্টে এসেও আপনারা আপনাদের মতামত আমাদের কাছে পৌঁছাতে পারেন। আমাদের 4500 পণ্যেরই ভিডিও আকারে প্রতিনিয়ত ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, জাফরি ট্রেডার্সের চ্যানেলে প্রচার করা হবে। আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন, তাহলে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আজকে এই পর্যন্তই। সালাম আলাইকুম।